অফিস টাইমে ট্রাফিক সিগন্যাল বড্ড বিরক্তিকর, তাই না? শহর কলকাতায় অবশ্য সেই বিরক্তি এড়িয়ে যেতে রবীন্দ্রসঙ্গীত, মনোপল এলইডিতে আপনার পছন্দের বিজ্ঞাপন হাজির থাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু যারা মুম্বাই ঘুরে এসেছেন তারা জানেন ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকার বিড়ম্বনা। গাড়ির লাগাম ছাড়া এয়ার হর্নে কানের একেবারে দফা রফা। ট্রাফিক জ্যামের শব্দ দূষণে মুম্বাইয়ের নাম এখন হংকিং ক্যাপিটাল অফ দ্য ওয়ার্ল্ড। ট্রাফিক সিগন্যালে রেড লাইট থাকলেও আপনার পিছনে দাঁড়িয়ে থাকা গাড়ির হর্ন নাজেহাল করে দেবে আপনাকে। কিন্তু কেন? যতক্ষণ রেড সিগন্যাল রয়েছে ততক্ষণ জোরে গাড়ির হর্ন বাজালেই সবুজ হয়ে যাবে কি? সেখানকার বাসিন্দাদের অভ্যাসটাই বোধহয় এমন হয়ে গিয়েছে। সমস্যার সমাধানে পিছিয়ে নেই মুম্বাই পুলিশও। হর্ন বাজানো বন্ধ করতে অনবদ্য ব্যবস্থা নিয়েছে তারা। মুম্বাইয়ের ট্রাফিক জ্যামে লাল বাতি দেখেও তীব্র হর্ন বাজালে এবার গন্তব্যে আরো সময় মতো পৌঁছতে হবে না আপনাকে। ডেসিবেল মাপার বিশেষ সেন্সর বসানো হয়েছে সিগন্যাল পোস্টে। শহরের শব্দ দূষণ মাপাবে সেই যন্ত্রটি। 90 সেকেন্ডের সিগন্যালে দাঁড়িয়ে থাকার সময় অনবরত হর্ন বাজালে বিপদ বাড়বে আপনারই। সেন্সরে এমন ব্যবস্থা করা আছে 85 ডেসিবেলের উপর শব্দের মাত্রা পৌঁছে গেলেই রেড সিগন্যালের সময়সূচি 90 সেকেন্ড করে বাড়তে থাকবে। যত শব্দ বাড়বে তত বাড়বে সিগন্যালের সময়। টাকা দিয়ে নয়, বরং ব্যস্ততার মুহূর্তে আপনার মূল্যবান সময় জরিমানা করবে মুম্বাই ট্রাফিক পুলিশ। মুম্বাই পুলিশের পানিশমেন্ট সিগন্যালের পাল্লায় পড়লে কান ধরে শিখিয়ে দেবে হং মোর ওয়েট মোর। মুম্বাই পুলিশের রেড সিগন্যাল এখন বদলে গিয়েছে পানিশমেন্ট সিগন্যালে। ডেসিবেল মাপার বিশেষ যন্ত্র বসানো থাকবে সিগন্যাল পোস্টের নিচেই। ডেসিবেল মিটারে শব্দের মাত্রা 85 ডেসিবেলের উপরে উঠলেই 90 সেকেন্ড করে সিগন্যাল টাইম বাড়তে থাকবে। আপাতত সিএসএমটি, ব্যান্ড্রা, পিটার রোড ও মেরিন ড্রাইভে বসানো হয়েছে ডেসিবেল মিটার। শব্দ দূষণ থামাতে এই অভিনব ব্যবস্থার একটি ভিডিও টুইটারে শেয়ার করেছে মুম্বাই পুলিশ। করে নোট দিয়ে নয়, শব্দ দূষণের জরিমানা এবার গুনতে হবে আপনার মূল্যবান সময় দিয়ে। ব্যুরো রিপোর্ট, আর প্লাস নিউজ।